কিয়ামতের দিন এক ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়িয়েছিল। তার হিসাব নেওয়া হলো, তার নেকি ও গুনাহগুলো ওজন করা হলো, কিন্তু গুনাহের পাল্লা ভারী হয়ে গেল। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, একে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তাকে ধরে নিয়ে যেতে লাগলো, কিন্তু ওই ব্যক্তি বারবার এদিক ওদিক তাকাচ্ছিল, কখনো ডানে কখনো বামে। আল্লাহ তাআলা বললেন, একে ফেরত নিয়ে আসো। যখন তাকে ফেরত আনা হলো, আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আমি কি তোমার উপর কোনো জুলুম করেছি? তোমার আমলের হিসাব কি ভুল নিয়েছি? সে ব্যক্তি বলল, না হে আমার পালনকর্তা, আপনি কোনো জুলুম করেননি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করলেন, তাহলে তুমি বারবার এদিক ওদিক কেন তাকাচ্ছিলে? সে ব্যক্তি উত্তর দিল, হে আমার রব, আমি কখনো ভাবিনি যে আপনি আমাকে জাহান্নামে দেবেন। আমি সব সময় আপনার ক্ষমার আশা করতাম। তখন আল্লাহ তাআলা বললেন, যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। এরপর আওয়াজ এলো, হে আল্লাহ, ওই হাতকেও জান্নাত দান করুন যে এই ভিডিওটি শেয়ার করবে।